এই বৃষ্টি ঝরা রাতে দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ঝরা রাতে দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ঝরা রাতে দুটো মিষ্টি কথা তুমি খোলো খোলো দুয়ার খোলো তুমি খোলো খোলো দুয়ার খোলো আরে দেখো না দরজাতে মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ঝরা রাতে দুটো মিষ্টি কথা ও গো প্রিয়তমা কাপুর বৃষ্টি ঝরে এলাম আমি তোমার দ্বারে পুরো বৃষ্টি ঝরে এলাম আমি তোমার দ্বারে পুরো বৃষ্টি ঝরে এলাম আমি তোমার দ্বারে পুরো বৃষ্টি ঝরে এলাম আমি তোমার দ্বারে ও গো বৃষ্টি ভিজে কাশি হরে দেখো বৃষ্টি ভিজে কাশি হরে আমি কি মরবো মরবো সত্যি কাশিতে বৃষ্টি কথা দরজায় এখন আছে বন্ধ মনের মাঝে লাগে ধন্ধ ওরে দরজায় এখনই আছে বন্ধ মনের মাঝে লাগে ধন্ধ ক্যাট কেটে হয়ে আছে আমার মনে নাই যে আজ আনন্দ আমার মনে নাই যে আজ আনন্দ প্রিয়ার ঘরে বৃষ্টি কথা হ্যালো হ্যালো যাক বিষয়বস্তু হ্যালো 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 আরেকটু যে বিষয়বস্তু আমাদের মধ্যে দেওয়া হয়েছিল সেই বিষয়ে যমনিকা টেনে দিয়ে ঠিক আছে আবারও একটা নতুন গানের সূচনা দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে টকও নয় ঝালও নয় নোনতা নয় মিষ্টি কথা বলো কি নাম তোমার কোথায় বাড়ি আহা! বলো নামটা প্রকাশ করি তোমার কোথায় বাড়ি বলো একটু প্রকাশ করি আহা! নাম তোমার কোথায় বাড়ি বলো নামটা প্রকাশ করি নাম তোমার কোথায় বাড়ি বলো একটু প্রকাশ করি কেন এই সময়ে ঘোরাঘুরি কেন এই সময়ে ঘোরাঘুরি আমার কাছে বলো না বৃষ্টি কথা এদিকে জলে ভিজছি আমাকে প্রচন্ড ঠান্ডা লেগেছে মানে কাশিও আসছে ও গো আমি তোমার হলাম মঙ্গল কি দূরে যাবে সব অমঙ্গল আমি তোমার হলাম দূরে যাবে সব তুমি করো না আর কলা বংশ তুমি করো না আর কলা বংশ দরজা খুলে একবার এসো বাহিরেতে দুটো বৃষ্টি কথা ও নাকি আমার মঙ্গল তোমার তো ও মঙ্গল আমার মঙ্গল এসেছে কখন দেখুন রাত 12টার পরে টিপি টিপি করে বৃষ্টি পড়ছে আর এই আমার নাকি মঙ্গল করবে ওই কথাটা বলে যাবে অনাকে মঙ্গল করে ওই কথাটা বলে যাবে বলো মঙ্গলটা করবে তুমি একটুখানি বলো শুনি মঙ্গলটা করবে তুমি একটুখানি বলো আরে বাঙালি এই তোমার সময়ে মঙ্গল সব দূরে যাবে আচ্ছা আমার মঙ্গল নামে একজন আছে যে হচ্ছে আমার ভালোবাসা তা জানো আমার যে মঙ্গল কথা ছিল না তাহার আশা তোমার কণ্ঠ লাগে ভাষা ভাষা কথা ছিল না তাহার আশায় আমরা যে ভাষা ভাষা দেখো আমার দুজন ভালোবাসা কথা তাহার কাঁসা কাঁসা দুজন ভালোবাসা কথা তাহার ভাষা ভাষা এই যে বলছো মঙ্গল আমার যে মঙ্গল তার গলা করতো কাঁসা কাঁসা তোমার গলা ভাষা ভাষা মনে হচ্ছে যাচ্ছে উদয় পুরো ভাষা আমি চিনতে গো পারি না বৃষ্টি কথা ভাষা করে ঠিকই আসলে এখন তো জলে ভিজেছি আরে পানা পুকুরে ডুবে দিলাম আবার সত্যি কাশি ধরাইলাম ঘুরে ডুবে দিলাম সখী কাছে ধরাইলা আজ গভীর রাতে হলো সরব তোমায় গভীর রাতে হলো সরব এসেছি দরজাতে বৃষ্টি কথা ও পানা করে স্নান করে গলা ধরে গেছে আমার বাবার কাজ করে শুনেছে গো বাবার গালে পানা করে স্নান করলে গলা ধরে
ওরে শুনেছি কি বাবার কালে পানা পুকুরে চাঁদ করিলে কেউ কি শুনেছেন যে পান্না পুকুরে স্নান করলে গলা ধরে? ওগো পানাবো একদিন আরে পান্না পুকুর হোক শুনেছেন গো বাবার গালে বৃষ্টি ভিজে গলা ধরে। শুনেছি গো বাবার কালে বৃষ্টি ভিজলে গলা ধরে আমি মানি না গো তোমার তরে কাঁপছে কিন্তু তোমার যখন বন্ধ আছে আমার যেজন গলা ধরা তা ছিল না গলা ধরা তা আমার গলা ধরতেই পারে। দেখো আমার বাবার সাধ্য গর্ব আজ দীর্ঘ 10 দিনে ধরে কখনোই উপবাসে থেকে স্নান করেছি জানাচ্ছি তোমার এই যে রক্ত মাংসের শরীরে হলো সর্দি কাশি লেগে যায় তোমায় যখন মনে পড়েছে গভীর রাতে বাসা হয় আর সাধ্য গর্ব সভা মনে হলো যখন তোমায় মনে পড়ে আমি তোমার জন্য ফলার নিয়ে এসেছি নিজে পেটে মাথায় করে যখন আমার কথা যখন মনে পড়ে গেল আমার দ্বারে হাজির হইল তবে একটা তোমার কাছে নেবই আমি সত্যিকারে তুমি যদি এই আমার ভালোবাসা এখন অপমান তুমি আমায় দিয়ে যাও দেখো যেই প্রমাণটাই আমি এগো বুঝিতে পারি দরজাখানা যত্ন করে আমার গলা যাব শোনো শোনো যোগ চিন্তা প্রাণে প্রেয়সী আমার হৃদয়ের মাঝে ওঠে বড় হাহাকার অনেক প্রমাণ আছে কিন্তু আমি তা বলতে চাই না বড়ই আমার হৃদয়েতে হাহাকার করেছে তবু চন্দ্রবদন এখানে দেখবো কথা বলছে যেদিনই আমি পিতারে কর্মের তলে আমার চলে যাওয়া হলো ঠিক সেই দিনে তোমার হাতে দিয়েছিলাম আমার প্রাণের গোপাল চিন্তা আমি আসতে পারবো না কোহাই তুমি এই গোপালে বিগ্রহ লইয়া থাকিবে গোপালের সেবা তুমি যতনে দেবে তোমার মনে কি পড়ে না মনে ভেবে দেখো তোমার গৃহ ঘরে সেই জগৎপতি জগতে বান্ধব রয় ও গো চিন্তা এর থেকে বড় প্রমাণ আর অন্য কিছু নয় কি তো যদি কেউ মনের মানুষ কেউ ভালোবাসার মানুষ হয়ে যায় তাকে যতই প্রতারণা করা হোক তারে দাঁড়িয়ে হয়ে নিয়ে থেকে যায় আমি ধন্য হলো বলে চিন্তা আমি কি কার্য করি না এ তো সত্যই এ তো আমার সেই প্রাণের মানুষ আমার যেই মঙ্গল ঠাকুর সেই তোই আমার দাঁড়িয়ে এসেছে আমার থাকা কি আর যাবে যেই তোমার আমার কাছে রাখতে হবে আমি যত্ন করে তুলে দিলাম ঢাল আমি সুন্দর করে নয়নতে হেরেছি গো ভাই ও গো চিন্তা দেখো তুমি নয়নে মিলি তোমার মঙ্গল এসেছে ওই ভেলাটাকে ধরিয়ে একটা কাঠের ভেলা ধরিয়ে আবার দেখো তুমি আমি আসবো বলে দড়ি টাঙিয়ে রেখেছিলে ঠাকুর গো ও নিত্য নিত্য আমার বাড়ি আসে ওর আসার যাতে সুবিধার্থে একটা সুন্দর করে আমি রোজ টাঙিয়ে রাখি কিন্তু আজ ওর আসার কথা নয় যার জন্য সেই রোজখানা রাখি নাই তুমি এলে কেমন তুমি খালি আমার কাছে অপমান যখন পাঁচিলের কাছে এলাম তুমি হয়তো ভুল করে রেখেছিলে ওই রজ্জু ধরে পেরিয়ে এলাম আমি পাঁচিলের এবার এবার এমন সময় ঠাকুরই আমার বহিতে লাগিল যদি তোমার তুমি যাও আমার সাথে তুমি চলো এই বলিয়া তুমি গোপীকাণ্ড করো সঙ্গে নিয়ে আমায় নিয়ে যায় দর্শন করিব ওই তো কাছে আমাকে দেখাচ্ছে দেখো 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 তুমি এই যে রজ্জু আমি সেই রজ্জু দেখে আমার মনের মধ্যে সংহত হয়ে পড়ে ওরে বাবা রে এ কি মঙ্গল ঠাকুর ওরে বাপরে বাবিয়ে যে কালসা ওরে বাপরে বাপে যে কালিসা ওরে বাপরে বাবিয়ে যে কালসা ওরে বাপরে বাপে যে কালিসা দেখো ঝুলাইয়া রয়েছে ঝুলাইয়া রয়েছে ঠাকুর দেখো আমায় কত ভালোবেসে পেরিয়ে এসেছে ওই আমায় কত ভালোবেসে বেরিয়ে এসেছে ও সাব
যদি ভালোবাসাই মজে মন লোকে বলে কি বাহারি কি বা ডোম এ সাপ তুমি জানো দেখো তোমার প্রেমের দুর্নিবার আকর্ষণে পড়ে তোমার প্রেমে দুর্বিবেক আকর্ষণে পড়ে শুভ্রমে সর্বটাকে অবলম্বন করে অবলম্বন করে প্রেম তো এইরকমই অহরে গতি প্রেমা স্বভাব কুটিল ভবে প্রেমের গতি হচ্ছে এমন বক্র ওই কোটরের মাঝখানে মুখ ভরে আছে আর আমি লেজটা ধরে এপারে পেরিয়ে এসেছি সে ভেতরে ঢুকতে চাই আর আমি তার লেজটাকে ধরে ফেলিয়ে এসেছি চলো চলো জগ চিন্তা তুমি যাবে এখন নদীর কিনারে সংশয় রেখো না তোমার মনের মাঝারে কারণ যে সময়ে তুমি এসেছো আমার দ্বারে নৌকা যদিও থাকে মাঝিও দেখো কেমন করে থাকবে নিকটে নৌকাতে তো আমার নয়। মনের গো সংশয় যত বেড়ে গেল সঙ্গে সঙ্গে নদীর তীরে আমায় নিয়ে আবার এপারে ফিরবো বলে ভেলা রেখেছি হাই ওই দেখো ভেলা রেখেছি দেখো না হো ভাই নয়ন ভরে চিন্তা মনে দর্শন করিল মঙ্গল ঠাকুর আজ যাকে তুমি ভেলা বলে সম্বোধন করছো এ যে ভেলা নয় ভেলা নয় একটা নারীর সাবদেহ হয় আমি তোমার কাছে ভাবে ভাবে নারীর সবদে হুক এবার কাছে গিয়ে মঙ্গল যেমন করে দর্শন আহিরে এ তো আমার সহধর্মিনী নয়ন তারা তো জিয়াছে বরা ঠাকুর গো ঠাকুর এই চিন্তা যেই চিন্তার মায়ায় পড়ে যেই চিন্তার মোহে পড়ে তোমার সারা জীবন খালি তুমি চিন্তা চিন্তা বলে অতিবাহিত করে দিলে তোমার যে সহধর্মিনী তিনি যেমন আজ আর শরীর মরা গলা কথায় যেমন মলিন হয়ে গেছে এই চিন্তা হয়ে যাবে আর মনের মাঝে নাই আমার কোনো চিন্তা চিন্তা ছাড়া কোনো কিছু মনের চিন্তা নাই আমার সহধর্মিনী নয়ন তারা বুঝেছিল সদাই তাই বুঝি তোমার এই আমার প্রেমকে অমূল্য প্রেম করার তরে নিজে এসে জনে গিয়েছে দেখো মরে সে নিজে ভেলা হয়ে আমায় এপারে পারে করিল ওগো চিন্তা তুমি ছাড়াই আমার জগতে কে ভাই সেই জন্যই বলি তোমার স্ত্রী যেমন আজ মরে গলে পচে গেছে এই চিন্তারও একটা রক্ত মাংসের শরীর সেও একদিন মরে যাবে ঠাকুর এই চিন্তা নয় রে ভাই এই চিন্তা নয় দেখো আর এক চিন্তাই আছে বলো আর এই চিন্তায় নিয়ে যাবে সেই চিন্তার কাছে সেই চিন্তা তুমি ওগো চিন্তা মনে আজ সবাই আমার পরে হয়েছে তুমিও পরে হলে এখন এই চিন্তা মনের সন্ধান পেলে কে আপন কে পর এই চিন্তাতে রই না তুমি সেই চিন্তা মনে দেখো বলো বলো সেই চিন্তা মনি কোন চিন্তা মনি ধামে রয় তোমার মতন সেই চিন্তা মনি কি গো হয় কি সেই চিন্তা মনি সেই বৃন্দাবনের মধ্যে যে জল এই আমার বাগানায় হলো যার সন্ধান পেলে দেখো পরম প্রাপ্তি পাওয়া যায় এই কি কথা শোনালে ওগো চিন্তা মনি আজ তুমি হলে আমার প্রেমের গুরু তোমায় প্রণামে করে অবশ্যই চলে যাব আমি সেই চিন্তা মনি তবে ঠাকুর গো, ঠাকুর, যেদিন তুমি পরম পবিত্র সেই দিনে সন্ধান তুমি পাবে এই অবহেলিত নারী জীবন কলঙ্কিত এই চিন্তাকে তুমি সঙ্গে নিয়ে নেবে সমগ্র জগতে যখনই আমি ত্যাগে করেছে চিন্তা মনি আমায় ত্যাগে করেছে যাব সেই চিন্তা মনির ঠাই এই ভাবনা ভাবতে ভাবতে মুখে চিন্তা মনির নামে গাইতে গাইতে বৃন্দাবনের দিকে যাই এবার পথের মাঝে আগে মনে রমণী তাকে চিন্তা মনে করে পিছু পিছু ধাওয়া করেছি তার পশ্চাতে অনুসরণ করে হাই রে আমার কানে অন্ধ নয়ন
আমার এই যে নয়নে থাকলে জগতের নারীদের প্রতি আমার চিন্তা মনে হয় অনেক রমণীর নিকটে তখন মাথার যে বেল কুড়ির কাঁটা সেটা নেওয়া হয় বেল কুড়ির কাঁটা দিয়ে আমার নয়নে বিভিন্ন করিয়ে নয়নে হতে দর দর ধারাই রক্ত ঝরে কোথায় আছে সেই বৃন্দাবনে সেই মদন মোহন শ্যামে ছুটে চলে বিল্ল মঙ্গল কখন আর ও ভক্ত যখন কাঁদে ভগবান কি আর থাকতে পারে অন্ধ হয়ে ভিতরে করি জমি চলে যায় আর কি আমার থাকতে পারে ভুলে যাব সেখানে তিনি তখন গান করি দেখো রাখালে বেশ ধরে তিনি চলে এলো রাখালে বেশ ধরে করে দেখো সম্মুখে দুই না হলে যখন অন্ধ ধূপের মাঝখানে মঙ্গল ঠাকুর বলিয়া গেল বৃন্দাবনের আগে ব্রজ রাখালে এসে লতা পাতা দিয়ে আমায় উত্তোলন করিল আমার হাতে দুটি যেমন ধরেছে আমার কি ভাবান্তর হয় নয়নে মেলে তো আরে দেখতে পাওয়া যায় কে গো কে গো তুমি তুমি আমি ওই বৃন্দাবনে একজন আমি রাখাল তুমি কি সেই রাখাল তুমি কি বলতে পারো আমার বৃন্দাবন কোথায় তো এটাই ওই বৃন্দাবন না গো না এই বৃন্দাবনে যেতে হলে এই নয়নে দুটি নয়নে যে তোমার অন্ধ তুমি কেমন করে দর্শন করবে তোমার জীবনে বা কেমন করে ধন্য হবে এই বলিয়া ব্রজের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন যেথায় রাখাল রাজা গোপাল রাখাল রাজা গোপাল কোথায় বৃন্দাবন রাখাল বলে রে কোথায় বৃন্দাবন যেথায় রাখাল রাজা গোপাল রাখাল রাজা গোপাল ওরে ব্রজের রাখাল এমন সময় রাখাল ভক্তের আর্তনাদ শ্রবণ করি নিজের হস্ত দ্বারা তার দুর্যোগের মধ্যে পরস্পর করিয়ে দিল আর সেই নয়ন থেকে তিনি পার্থিব জগৎখানা দর্শন করতে শুরু করলেন এই বলি বাইরের জগৎ সব দূরে সরে যায় আমার এই নয়নের মাঝে যেন দেখতে পাচ্ছি আমার সেই যুগল কিশোর দাঁড়িয়েছে তুমি কি সেই যশোদা নন্দনে তুমি কি সেই রাধার প্রীতমে তুমি কি সেই গিরিধারী তুমি কি সেই নট পরশ তুমি কি সেই নট পরশ যেমনই গিরিধারী বলেছেন হ্যাঁ আমি শোনো শোনো ঠাকুর আমি তো তোমার এই একক রূপ দেখতে চাই না তুমি একবার বাবে লইয়া রাধা রানী আমায় দেখা দেবে যোগ মায়া স্মরণে করে রাধা রানীকে জানিবে কিন্তু যে যুগল মূর্তি তুমি দর্শন করতে চাইছো যুগল ছাড়া যুগল মূর্তি কবু দর্শন হবে আমি সত্য কথা তোমার কাছে বলি দিবেন যেন অলৌকিক ভাবে চিন্তা মনে ছুটিয়া আসিল আমার ভাবে চিন্তা মনে যেমন দাঁড়াইল যুগলেতে যুগল রূপিয়া যে করে দর্শন চিন্তায় আরে বিল্ল মঙ্গল করিতেছে রাধা শ্যামের জয়গান চিন্তার বিল্ল মঙ্গল যুগল দর্শন করে আরে বলে শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম জয় জয় রাধা মাধব কি ওগো চিন্তা দেখো দেখো নাম জপ মুখে ওই মূরতি রাখো নাম জপ মুখে মূরতি রাখো মুখে নাম জপ মুখে মূরতি রাখো মুখে নাম জপ মুখে মূরতি রাখো মুখে আনন্দে জপ অবিরাম অবিরাম রাধা
যুগল বিগ্রহ করে দর্শন বৃন্দাবনের মাঝে তুমি করো ভ্রমণ। আমাদের তো কিছু নাই। শোনো শোনো গো ঠাকুর হে, তোমার জানাই এবার মোদের দেখো কোনো কিছু করণীয় নাই। এই যে রাধা গোবিন্দের যুগল সেবা করিবার তরে অবশ্যই যাব দুজন ব্রজবাসীর দ্বারে দ্বারে। একটা কোল কিনে করতাল দুজনে তেরে দেখো যুগল ভজন করে যাব মোরা দুজন। এবারে রাধা গোবিন্দের সেবার তরে ব্রজবাসীর দ্বারে দ্বারে ভিখারি আর ভিখারিনী প্রেম ভিখার করে প্রেম ভিখার করে দুজনে দ্বারে দ্বারে যায় ব্রজবাসীগণ কিছু কিছু মাধু করি দেয়। সেই অর্থ সম্বল করে গিরিধর রাধা রানী সেবা দিল দুজনে যুগলে তো যুগল সেবা দেয় হরষিত মনে। বল প্রসঙ্গ এই জায়গাতে সাঙ্গ করে যায় রাধা রানীর নামে জয়ধ্বনি সব ভক্ত বৃন্দ জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সবাই ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে বদনে বলো হরি হরি ছাড় রে মন কপট চচরি ভজনে মন হরি হরি নাম বরণ ব্রহ্ম জীবের মূল ব্রহ্ম। নারায়ণ প্রভু জীবনী মূল হরি নাম বরণ ব্রহ্ম জীবের মূল ব্রহ্ম। ধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি গো হরি গো হরি গো হরি জয় জয় জগৎ জননী মাতা দুর্গা কি জয় জয় ভোলানাথ শিব শম্ভু কি জয় আমর আমর গুরু গোস্বামী কি জয় শ্রী গুরু ব্রহ্মানন্দ নিদায় গৌর হরি বল। হরি বল হরি বল সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় নিদায় জয় রাধে।